ওই বটগাছটির সঙ্গে যখন আমার আলাপ শুরু হলো, তখন বসন্তে ওর পাতাগুলো কচি ছিল। তার নানা ফাঁক দিয়ে আকাশের পলাতক আলো ঘাসের উপর এসে পৃথিবীর ছায়ার সঙ্গে গোপনে গলাগলি করত। তারপরে আষাঢ়ের বর্ষা নামল। ওরও পাতার রং মেঘের মতন গভীর হয়ে এসেছে, আর সেই পাতার রাস প্রবীণের পাকা বুদ্ধির মতো নিবিড়। তার কোনো ফাঁক দিয়ে বাইরের আলো প্রবেশ করার পথ পায় না। তখন গাছটি ছিল গরিবের মেয়েটির মতো, আজ সে ধনী ঘরের গৃহিণী, যেন পর্যাপ্ত পরিতৃপ্ত চেহারা। আজ সকালে সে তার মরকতমণির বিষণলি হার ঝলমুলি আমাকে বললে, মাথার ওপর অমন্তরা ইট পাথর মুড়ে দিয়ে বসে আছো কেন? আমার মতো একেবারে ভরপুর বাইরে এসো না। আমি বললাম, মানুষকে যে ভিতর বাহির দুই বাঁচিয়ে চলতে হয়। গাছ বললে, সর্বনাশ, ভিতরেরটা আছে কোথায়? আমার আপনারই ঘেরের মধ্যে। সেখানে করো কি? সৃষ্টি করি। সৃষ্টি আবার ঘেরের মধ্যে? তোমার কথা বোঝবার জন্যে। আমি বললাম, যেমন তীরের মধ্যে বাধা পড়ে হয় নদী, তেমনি ঘেরের মধ্যে ধরা পড়েই তো সৃষ্টি। একই জিনিস ঘেরের মধ্যে আটকা পড়ে, কোথাও হীরের টুকরো, কোথাও বটের গাছ। গাছ বললে, তোমার ঘেরটা কিরকম শুনি? আমি বললাম, সেইটা আমার মন, তার মধ্যে যা ধরা পড়েছে তাই নানা সৃষ্টি হয়ে উঠেছে। গাছ বললে, তোমার এই বেড়া ঘেরা সৃষ্টিটা আমাদের চন্দ্র সূর্যের পাশে কতটুকুই বা দেখায়? আমি বললাম, চন্দ্র সূর্যকে দিয়ে তাকে তো মাপা যায় না। চন্দ্র সূর্য তো বাইরের জিনিস। তাহলে মাপবে কি দিয়ে? সুখ দিয়ে, বিশেষত দুঃখ দিয়ে। গাছ বললে, এই পুবে হাওয়া আমার কানে কানে কথা কয়, আমার প্রাণে প্রাণে তার সাড়া জাগে। কিন্তু তুমি যে কিসের কথা বললে আমি কিছুই বুঝলাম না। আমি বললাম, বোঝাই কি করে? তোমার ওই পুবে হাওয়াকে আমাদের বেড়ার মধ্যে ধরে বিনা তারে যেমনি বেঁধে ফেলেছি, অমনি সেই হাওয়া এক সৃষ্টি থেকে একেবারে আর এক সৃষ্টি এসে পৌঁছায়। এই সৃষ্টি কোন আকাশে যে স্থান পায়, কোন বিরাট চিত্তের স্মরণাকাশে, তা আমিও ঠিক জানি না। মনে হয় যেন বেদনার একটা আকাশ আছে, সেই আকাশ মাপের আকাশ নয়। আর ওর কালও ঘটনার কাল নয়, বেদনার কাল। তাই সে কাল সংখ্যায় অতীত। দুই আকাশ, দুই কালের জীব তুমি অদ্ভুত। তোমার ভিতরের কথা কিচ্ছুই বুঝলাম না। নাই বা বুঝলে, আমার বাইরের কথা তুমি কি ঠিক বোঝো? তোমার বাইরের কথা আমার ভিতরে এসে যে কথা হয়ে ওঠে, তাকে যদি বোঝা বলো তো সে বোঝা, যদি গান বলো তো গান, কল্পনা বলো তো কল্পনা। গাছ তার সমস্ত ডালগুলো তুলে আমাকে বললে, একটু থামো, তুমি বড় বেশি ভাবো আর বড় বেশি বকো। শুনে আমার মনে হলো একথা সত্যি। আমি বললাম, চুপ করবার জন্যই তোমার কাছে আসি, কিন্তু অভ্যাস দোষে চুপ করে করেও বকি। কেউ কেউ যেমন ঘুমিয়ে ঘুমিয়েও চলে। কাগজটা পেন্সিলটা টেনে ফেলে দিলেন। রইলে মোর দিকে অনিমেষ তাকিয়ে। ওর চিকন পাতাগুলো ওস্তাদের আঙুলের মতো আলোক বিনয় দ্রুত তালে তালে ঘা দিতে লাগলো। হঠাৎ আমার মন বলে উঠল, এই তুমি যা দেখছো আর আমি এই যা ভাবছি, এর মাঝখানে যোগটা কোথায়? আমি তাকে ধমক দিয়ে বললাম, আবার তোমার প্রশ্ন, চুপ করো। চুপ করে রইলাম। এক পৃষ্ঠে চেয়ে দেখলাম বেলা কেটে গেল। গাছ বললে, কেমন সব বুঝেছ? আমি বললাম, বুঝেছি। সেদিন তো চুপ করেই কাটল। পরদিনে আমার মন আমাকে জিজ্ঞেস করলে, কাল গাছটার দিকে তাকিয়ে তাকিয়ে হঠাৎ বলে উঠলে, বুঝেছি। কি বুঝেছ বলো তো? আমি বললাম, নিজের মধ্যে মানুষের প্রাণটা নানা ভাবনায় ঘোলা হয়ে গেছে, তাই প্রাণের বিশুদ্ধ রূপটি দেখতে হলে চাইতে হয় ওই ঘাসের দিকে, ওই গাছের দিকে। কিরকম দেখলে? দেখলেন এই প্রাণের আপনাতে আপনার কি আনন্দ, নিজেকে নিয়ে পাতায় পাতায়, ফুলে ফুলে, ফলে ফলে কত যত্নে সে কত ছাটি ছেটেছে, কত রঙই লাগিয়েছে,
কত গন্ধ, কত রস। তাই ওই বটের দিকে তাকিয়ে নীরবে বলেছিলাম, ওগো বনস্পতি, জন্ম মাত্রই পৃথিবীতে প্রথম প্রাণ যে আনন্দ ধ্বনি করে উঠেছিল, সেই ধ্বনি তোমার শাখায় শাখায়, সেই আদি যুগের সরল হাসিটি তোমার পাতায় পাতায় ঝলমল করছে। আমার মধ্যে সেই প্রথম প্রাণ আর চঞ্চল হয়ে ভাবনার বেড়ার মধ্যে সে বন্দী হয়ে বসেছিল। তুমি তাকে ডাক দিয়ে বলেছ, ওরে আয় না রে, আলোর মধ্যে, হাওয়ার মধ্যে, আর আমারই মতো নিয়ে আয় তোর রূপের তুলি, রঙের বাটি, রসের পেয়ালা। মন আমার খানিকক্ষণ চুপ করে রইল। তারপর কিছু বিমর্ষ হয়ে বললে, তুমি এই প্রাণের কথাটাই নিয়ে কিছু বাড়াবাড়ি করে থাকো। আমি যেসব উপকরণ জড়ো করেছি তার কথা এমন সাজিয়ে সাজিয়ে বলো না কেন? তার কথা আর কইব কি? সে নিজেই নিজের টঙ্কারে, ঝংকারে, হুঙ্কারে, ক্রোঙ্কারে আকাশ ঝাঁপিয়ে রেখেছে। তার ভারে, তার জটিলতায়, তার জঞ্জালে পৃথিবীর বক্ষ ব্যথিত হয়ে উঠল। ভেবে পায়নি এর অন্ত কোথায়। থাকের উপরে আর কত লোক উঠবে, গাঁঠের উপরে আর কত গাঁঠ পড়বে, এই প্রশ্নের জবাব ছিল ওই গাছের পাতায়। বটে, কি জবাব শুনি? সে বলেছে, প্রাণ যতক্ষণ নেই ততক্ষণ সমস্তই কেবল স্তূপ, সমস্তই কেবল ভার। প্রাণের পরশ লাগা মাত্রই উপকরণের সঙ্গে উপকরণ আপনি মিলে গিয়ে অখণ্ড সুন্দর হয়ে ওঠে। সেই সুন্দরকেই দেখোই বনবিহারী, তারই বাঁশি তো বাজছে বটের ছায়ায়।